হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন চ্যানেল মেহেদি 360, সাথে আছে আমি মোহাম্মদ মেহেদি হাসান। আজকে আপনাদের রিকোয়েস্টের একটি ভিডিও করতে যাচ্ছি, যেখানে আমাকে বলা হয়েছিল ভাইয়া 15 থেকে 20,000 টাকার মধ্যে একটি কোয়ালিটিফুল প্যাকেজ দিতে, এবং যে প্যাকেজটি দিয়ে আপনি ফটোশপের কাজ করতে পারবেন। আপনি মোটামুটি ইউটিউবে বিগিনার যারা আছেন তারা ভিডিও এডিটিং করতে পারবেন, প্লাস আদার্স যে কাজগুলো আছে, যে নেট ব্রাউজিং থেকে শুরু করে যারা লং টাইমের জন্য কম্পিউটার ইউজ করতে চান তারা ইউজ করতে পারবেন। তাদের জন্য প্যাকেজটি আজকে রেডি করেছি, যেখানে আমি রেখেছি কোর i5 থার্ড জেনারেশন প্রসেসর, H61 যেই মাদারবোর্ড, 4GB DDR3, 1600 বাসের র্যাম, 320GB হার্ড ড্রাইভ এবং 17 ইঞ্চি মনিটর। আপনাকে প্রোভাইড করছি ইন্টারনেট সিকিউরিটি 1 বছর লাইসেন্স সহ, এবং এটি প্যাকেজের সাথে আপনি এটি ফ্রি পাচ্ছেন, কারণ আমরা চাই আপনার এই কম্পিউটারটি অনেক ভালোভাবে ইউজ করতে পারেন। আপনারা হয়তোবা অনেকেই জানেন না ইন্টারনেট সিকিউরিটি ইউজ করলে কী ধরনের সুযোগ সুবিধা। যদি কেউ আপনাকে হ্যাক করার চেষ্টা করে তাহলে আপনি সে ধরনের সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। এছাড়াও ইন্টারনেট সিকিউরিটি ইউজ করলে আপনার কম্পিউটারের মধ্যে যে পার্টসগুলো থাকে, অর্থাৎ হার্ড ডিস্ক, সেটি কিন্তু যে কোনো ধরনের জার্ম মুক্ত থাকে। এখানে যে প্রসেসরটি রয়েছে সেটি কোর i5 এর থার্ড জেনারেশন, এবং সেটির যে মডেল সেটি হলো 3470T, এবং এখানে যে ক্লক স্পিড রয়েছে সেটি 2.90 GHz, এবং এটি আপনি যদি টার্বো বুস্টিং করেন বা এটি ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সিতে 3.60 GHz পর্যন্ত যেতে পারবে। এখানে রয়েছে 3 MB স্মার্ট ক্যাশ, 4 থ্রেড। এখানে আমরা স্পিড ব্র্যান্ডের H61 মাদারবোর্ড ব্যবহার করেছি। আপনারা স্পিড ব্র্যান্ডের 61 মাদারবোর্ডটি আপনাদের সুবিধার জন্য আমি একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা এগুলো কিন্তু পাবেন মাদারবোর্ডের সাথে, এগুলো আপনারা পাবেন মাদারবোর্ডের সিডি প্লাস মেনু বক্স প্লাস কেবল প্লাস বেগুলো পাবেন। এর পরবর্তীতে যে মাদারবোর্ডটি ইনট্যাক্ট করা আছে সেই মাদারবোর্ডটি আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে যেই ইউএসবি পোর্ট রয়েছে 4টি, ল্যান পোর্ট রয়েছে 1টি, এবং স্পিকারের জন্য পোর্ট রয়েছে 3টি। এছাড়াও এটি হলো 4 পোর্ট মাদারবোর্ড, এবং আপনার যে পাওয়ার সাপ্লাই থেকে 4 পোর্ট কানেকশন দিয়ে কিন্তু আপনি এই মাদারবোর্ডটি চালাতে পারবেন। এবং এটি রয়েছে 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং টোটাল প্যাকেজটিরই রয়েছে 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং বাকি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। R1 কম্পিউটার্স অবস্থিত আলপনা প্লাজাতে, এবং আলপনা প্লাজাটি অবস্থিত ঠিক সায়েন্স ল্যাবের অপোজিটে। যারা মালঞ্চ হোটেল চিনেন বা সায়েন্স ল্যাব চিনেন বা ঢাকা সিটি কলেজ চেনেন তাদের সুবিধা হবে আমাদের শোরুমে আসতে। এবং আপনার যদি আমাদের শোরুমে আসতে কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে আপনি আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিতে পারেন। আমাদের হেল্পলাইন নাম্বার কিন্তু আমরা ডেসক্রিপশন বক্স অথবা পিন বক্সে, কমেন্টের যে পিন বক্সটি আছে সেখানে কিন্তু পিন করে রেখে দেই। এবং আমাদের এই আলপনা প্লাজাতে ওঠার পরে এটি সেকেন্ড ফ্লোর বলতে 3 তলা, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে সাপোজ প্রথম এবং দ্বিতীয় তলাতে কিন্তু কাপড়ের মার্কেট, এবং তৃতীয় তলা থেকে কম্পিউটারের মার্কেট শুরু, এবং তৃতীয় তলায় এটি সিঁড়ির ঠিক বাম পাশে আপনি উঠবেন, ঠিক সিঁড়ির বাম পাশে R1 কম্পিউটার্স, এবং সেখানে আসলে কিন্তু আপনি আমাদের শোরুমটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনি কমেন্টস বক্সে সেটি কমেন্টস করে জানিয়ে দিন। আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.r1computersbd.com। আমাদের ফেসবুক পেজ আপনি ইউজ করতে পারেন, এবং ফেসবুকে আপনি যে সার্চ করবেন R1 কম্পিউটার্স লিখে সার্চ করলে আপনি ফেসবুক পেজটি পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারেন তাহলে তো শোরুমে আসলেই পারেন, কারণ আমি R1 কম্পিউটার্সের ঠিক আলপনা প্লাজাতে সবসময় অফিস করি, এবং আমাদের অফিস মঙ্গলবার বন্ধ থাকে ঠিক মাল্টিপ্লান সেন্টার এবং আলপনা প্লাজা, এবং আমাদের রবিবারে বন্ধ থাকে আমাদের মিরপুরে যে ব্রাঞ্চগুলো আছে সেগুলো। আশা করছি R1 কম্পিউটার্স থেকে প্রোডাক্ট কিনলে আপনি ভালো আফটার সেল সার্ভিস পাবেন, এবং আপনি আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। কারো কম্পিউটার ক্রয়ের যদি প্রয়োজন হয় তাকে সাজেস্ট করবেন আমাদের থেকে কম্পিউটার ক্রয় করার জন্য, এবং বেশি বেশি আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদেরকে এভাবে রিভিউগুলো দিয়ে সহযোগিতা করতে পারি। খোদা হাফেজ।